হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল। আমি পিয়ালি লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে এক দাদা ভাই আমাকে রিকোয়েস্ট করেছে যে কাফ ভিডিও করার জন্য, তার জন্য আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটি কেমন লেগেছে। আর পুরনো বন্ধু যারা আছো তারা প্লিজ আমার পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। আর যারা নতুন বন্ধু আসছো তোমরা কি করবে, ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না। সত্যিকারের কাশি চলে আসছে, খুসখুস করছে। কাশি দিতে দিতে পেটে ব্যথা চালু হয়ে গেছে। তাহলে চলো, আর কাশতে পারছি না, গলার মধ্যে মনে হচ্ছে ব্যথা করছে, আর পেটটাও খুব ব্যথা করছে। তোমাদের যদি আরও অন্য কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানাবে, অন্য কোনো ফানি ভিডিও, সেই বুঝেই আমি ভিডিওটা তোমাদের সামনে পৌঁছে দেব। আর তোমাদের ভ্লগ ভিডিও ভালো লাগছে না এরকম ফানি ভিডিও, অন্য ধরনের ভিডিও তোমরা যদি না জানাও আমি বুঝতে পারছি না, আমার ভিউজ বাড়ছে না। তোমরা কোন রকম ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তাহলে আজকের মতন টাটা।